এখন তো মোবাইল সার্ভিসিং করতেও ভয় করে। এক ভাই পলি করে মোবাইল নিয়ে এসেছে, এসে বলতেছে ভাই মোবাইলটা ওয়াশ করে দেন তো। পরে তাকে জিজ্ঞাসা করলাম যে কেন, কি হয়েছে আর মোবাইলটার এই অবস্থা কেন, পলি করে নিয়ে আইছেন? এই কথা শুনে সে বলতেছে কয় আর ভাই বললেন না, পইরা গেছিল গা, পরে পলি করে উঠাই নিয়ে আইছি। এই কথা শোনার পর আমি বলতেছি যে কি বলেন, পইরা গেছিল পলি করে উঠাই নিয়ে আইছেন, বুঝা এখন বুঝতেছি না কিছু। কয় না ভাই কেমনে যে কই, আসলে মূলত মোবাইলটা পইরা গেছিল, পরে আমি কাগজ উঠে নিয়েছি, আসলে এখন বুঝা কইতে পারতাছি না আপনারে। কিন্তু তার ভাব সাব দেখে আমার তার বুঝতে বাকি নাই যে মোবাইলটা জাদুঘরে পড়ে গেছিল, সেখান থেকে কাগজটা তুলে নিয়েছে আমার কাছে ওয়াশ করার জন্য। কোন দিয়ান কেমনটা লাগে, পরে তারে কইতাছি ঠান্ডা মাথায়, দের মিয়া এইলা জাদুঘরে যে মোবাইল পড়ে থাকে আমি ওয়াশ করি না। কয় ভাই টাকা বাড়াই দিমাম, কি কাজ হবে না ভাই, এটি ওয়াশ করি না আমি। এখন তার কারণে আবার সুন্দর করে সাবানের গুঁড়া দিয়ে 8টা খাসড়ায় ধুতে হবে।